বোকা নারী গুরুত্ব না পেলে দূরত্ব বাড়িয়ে দেয়, আর দূরত্ব পেলে সবটা উজাড় করে দেয়। পুরুষও ঠকে, তবে নারীদের একটু যত্ন করেই ঠকানো হয়, যার কোনো প্রমাণ থাকে না, চিহ্ন থাকে না, অভিযোগের ভাষা থাকে না, প্রতিবাদের সাহস থাকে না, প্রতিশোধের ইচ্ছেটাও থাকে না। শুধু থাকে আত্মা ছাড়া একটা নিথর শরীর।